এই দেখেন অপূর্ব দৃশ্য, মাঠে ফসল আর ফসল। এটা সর্ষে ক্ষেত। ওই যে পাখি দেখেন, পাখি এক স্থান থেকে আর এক স্থানে যাচ্ছে। সর্ষে ক্ষেত অপূর্ব সুন্দর, ফসলে মাঠ ভরা। কৃষকের আনন্দ দেখেন বন্ধুরা, কত সুন্দর দেখতে, অপূর্ব দৃশ্য, ফসল আর ফসল। সর্ষে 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 খেতে ভরপুর। এই যে একটা মরিচ, এটা হচ্ছে মরিচ। এটা হচ্ছে মরিচ, কিন্তু মরিচের ভিতরে শস্যার মতো, কারণ এটা হচ্ছে বিরাশি মরিচ। আমি সবসময় দেখবি